19,000 টাকা দিয়ে অফার নিয়ে আসছি। অ্যাটলাসের 22 ইঞ্চি এলইডি একটা মনিটর দিয়েছি। এই কম্পিউটার কেসটা দিয়ে ফ্রি ফায়ার গেম খেলবে, সেজন্য আমি একটা গেমিং কম্পিউটার কেস এই অফারে রেখেছি। পাশাপাশি ফ্রিল্যান্সিং এর অনেক ধরনের কাজ থাকে, অফিসিয়াল কাজ থাকে, নিশ্চিন্তে নিয়ে যাবেন, ভালো একটা পিসি হবে ইনশাআল্লাহ। গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং, এমএস ওয়ার্ড, এক্সেল, পাওয়ারপয়েন্ট এই কাজগুলোর জন্য ইন্টেল লাগবে। ওয়ার্ল্ড ওয়াইড যত কাজ করতে চান সব করতে পারবেন i5 13 জেন দিয়ে। খেলা হবে, খেলা হবে, খেলা হবে। কিসের খেলা হবে? ইন্টেলের খেলা। রাইজেনের খেলা তো অনেক হইলো, মার্কেট পুরো গরম হয়ে গেল, এই হলো সেই হলো, ইয়ং বয়রা পাগল হয়ে গেল রাইজেন নিয়ে। কিন্তু ভাই শেষমেশ ঘুরে ফিরে সেই ইন্টেল আসতে হয়। কেন জানেন? কাজ করতে হলে। যদি আপনি কাজ করতে চান, একদম অরিজিনালি প্রফেশনাল লেভেলে কাজ করতে চান, ইন্টেল আসতে হবে। রাইজেন হলো ইয়ংদের জন্য, মাথা গরম, প্রসেসর মাথা গরম, কাজ করবেন গরম গরম গেমিংয়ের জন্য। কিন্তু যদি আপনি কাজ করতে চান যে আমি প্রফেশনাল কাজগুলো করব, এটাতে টাকা পয়সা ইনকাম করব, আমার অফিসের কাজ করব, অনেক ধরনের কাজ, যে ধরনের কাজগুলো করি বাংলাদেশে, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং, এমএস ওয়ার্ড, এক্সেল, পাওয়ারপয়েন্ট এই কাজগুলোর জন্য ইন্টেল লাগবে, ঠিক না ভাই? জি, বড় ভাই একটু বলেন তো সত্য কথাটা। অবশ্যই ইন্টেল লাগবে। ইন্টেল ছাড়া কোনো উপায় নাই। আর একটা কথা বলে দিই, ইন্টেল নিলে কিন্তু গেমও খেলা যাবে। গেমও খেলা যাবে, ঠিক আছে, কিন্তু কাজের জন্য স্পট পারফরম্যান্সের জন্য ইন্টেল বেস্ট। সুতরাং বুঝতে পারলেন, ঘুরে ফিরে আবার এখানে আসতে হবে। সুতরাং এর জন্য আজকে সব ইন্টেল, একেবারে রাইজেন রাখি নাই। রাইজেন আছে বাইরের কাছে, যদি লাগে নিয়েন। আজকে কি থাকবে তাহলে? সেই সবচেয়ে জনপ্রিয় ভাইরাল প্রসেসর i5 6 থাকছে আজকে স্বল্প বাজেটে। বেস্ট প্যাকেজ হচ্ছে i5 6। এরপর এত বড় বড় প্যাকেজ থাকছে i5 12 আছে আজকে, i5 12, i5 13। ভাই কি করেন বলেন? বাংলাদেশ আমরা সব কাজ করি, শুধু বাংলাদেশ না, ওয়ার্ল্ড ওয়াইড যত কাজ করতে চান সব করতে পারবেন i5 13 জেন দিয়ে। আমি বলবো না, বিস্তারিত বলবেন আমাদের আমিন ভাই। চলুন তাহলে শুরু করা যাক। আসসালামু আলাইকুম আমিন ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম মামুন ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর সবাইকে আসসালামু আলাইকুম, ওয়েলকাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করবো ইনশাআল্লাহ। ভাই আজকে সব ইন্টেল নিয়ে আসলেন, কারণটা কি? ইন্টেল নিয়ে আসছে, আসলে অনেকে অভিযোগ দিচ্ছিল মন খারাপ করে যে ভাই রাইজেন ইন্টেল কি আপনি পান না, ইন্টেল দিয়ে ভিডিও করতে পারেন না, ইন্টেল কি পিসি সেল হয় না? হয়, অবশ্যই ইন্টেল পিসি সেল হয়, আর ইন্টেল অবশ্যই ভালো প্রসেসর। আর যারা ভালোবাসে ইন্টেলকে, ভালোবাসার বন্ধুদের জন্য আজকে ইন্টেলের সব প্যাকেজ নিয়ে আসছি আপনাদের সামনে। আচ্ছা, ওকে, থ্যাংক ইউ। আজকে প্রথমে তাহলে কোন পাশটা শুরু করব ভাই? ছোট থেকে বড় দিকে যাই, বুঝতে সুবিধা হবে। আচ্ছা, 19,000 টাকা দিয়ে অফার নিয়ে আসছি মামুন ভাই। আমার মনে হয় i5 6 জেন দিয়ে 19,000 টাকার প্যাকেজ এটা বেস্ট একটা প্রাইস হবে ইনশাআল্লাহ। আচ্ছা, 19,000 টাকা দিয়ে i5 6 জেন দিয়ে টোটাল প্যাকেজ নিয়ে আসছি, মনিটর, কিবোর্ড, মাউস সহ। আর সেই চিরচেনা বিখ্যাত প্রসেসর i5 6 জেনের 6500 2.3 GHz এর এই প্রসেসরটা রেখেছি। যেহেতু এটা ট্রে অবস্থায় ইম্পোর্ট হয়, বাল্ক অবস্থায় স্টক কুলার থাকে না, আলাদা করে এটা দারুণ সিপিইউ কুলার দিয়েছে। 8GB একটা ভারী সিপিইউ কুলার হবে। আপনারা যারা আরো কম দামি সিপিইউ কুলার নিতে সেটা নিতে হবেন, আরো ভালো মানের সিপিইউ কুলার চাইলেও সেটাও নিতে হবেন। বাট আজকে আমি 450 টাকার মূল্যে এই সিপিইউ কুলারটা এই পিসিবিলে রেখেছি i5 6 জেনের সাথে। আচ্ছা, খুব সুন্দর একটা মাদারবোর্ড দিয়েছে, বাজেট করেছে ভাইয়া 19,000 টাকা, এই জন্য এই মাদারবোর্ডটা নিয়ে আসছি। কেউ যদি 3 বছর ওয়ারেন্টির মাদারবোর্ড নিতে চান সেটাও নিতে হবেন, বাট আমি বাজেট যেহেতু কম করেছি এই জন্য এই মাদারবোর্ডটা রেখেছি। ইসোনিকের 110 DA1 এই মডেলে 110 চিপসের এই মাদারবোর্ডটা অফারে রেখেছি। 4,300 বা 350 টাকার মধ্যে আপনারা এই মাদারবোর্ডের প্রাইসটা পেয়ে যাবেন। 1 বছর ওয়ারেন্টি থাকবে, M.2 NVMe স্লট, 2টা HDMI এবং VGA পোর্ট থাকবে, সাথে 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে এবং ভালো একটা বোর্ড হবে এই বাজারের পিসির জন্য। আচ্ছা, খুব সুন্দর একটা র্যাম দিয়েছি। এই র্যামটা বারে সামনে নিয়ে এসে কেন ইউজাররা শপে সেই র্যামটা চান, খুঁজেন। HyperX এর 8GB DDR4 এর 26 MHz এর র্যাম আজকে এই অফারে রেখেছি। 3 বছর ওয়ারেন্টি থাকবে, 1650 টাকার মধ্যে র্যামের প্রাইসটা পাওয়া যাবে এবং এই প্রাইসে হিটসিং সহ ওয়ান অফ দ্য বেস্ট র্যাম হবে। কমপ্লেন খুবই কম, পারফরম্যান্স ভালো, এই জন্য HyperX এর র্যামটা আজকে এই অফারে রেখেছি। খুব সুন্দর একটা এসএসডি দিয়েছে। যেহেতু বাজেট 19,000 করেছি, এনভিএমিতে আমি যাই নাই, এনভিএমি গেলে হয়তো 500-600 টাকা বেড়ে যেত। আপনারা কেউ যদি এনভিএমি নিতে চান নিতে হবেন, কারণ এই মাদারবোর্ডটা M.2 এনভিএমি স্লট আছে, সাপোর্ট করে। বাট আমি 256GB অ্যাপোলো DX এর 7 এসএসডি রেখেছি। 1800 বা 1900 টাকার মধ্যে প্রাইসটা হবে, 3 বছর ওয়ারেন্টি থাকবে এবং ভালো একটা এসএসডি হবে। এই বাজেটের মধ্যে আপনারা নিশ্চিন্তে এই এসএসডিটা পিসিবিলে রাখতে পারেন, কারণ পরিচিত যেই ব্র্যান্ডগুলো আছে আপনারা সচরাচর নেন সেগুলোর দাম 2500, 2600 বা 2800 টাকা হয়ে গিয়েছে। বিকল্প হিসেবে আপনারা কম দামি এই এসএসডিটা নিতে পারেন, ভালো পারফরম্যান্স পাবেন এই এসএসডিতে। খুব সুন্দর একটা কম্পিউটার কেস দিয়েছি, রিভেঞ্জারের ইকো 200 এই মডেলের মাইক্রোসের কম্পিউটার কেস এই অফার রেখেছি। ইনবিল রিয়েল 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই সহ আপনারা কম্পিউটার কেসটা পেয়ে যাবেন, 2300 টাকা হবে দাম। পাওয়ার সাপ্লাই সহ, যেহেতু পাওয়ার সাপ্লাই 2 বছর ওয়ারেন্টি থাকবে এবং গোছানো একটা কম্পিউটার কেস হবে, সো নিশ্চিন্তে আপনারা নিতে পারেন। আমি সব লেভেলে ইউজারের কথা চিন্তা করে রিভেঞ্জারের ইকো 200 ব্ল্যাক
মাইক্রোসের কম্পিউটার কেসটা এই অফারে রেখেছি। সুন্দর একটা মনিটর দিয়েছি ভাইয়া। আচ্ছা আচ্ছা, যেহেতু বাজেট বিল 19,000 টাকার আশেপাশে বাজেট হয়েছে, 19 ইঞ্চি A1 টেকের এলইডি একটা মনিটর এই অফারে রেখেছি। HDMI BGA পোর্ট থাকবে এই মনিটরে, HDMI কেবল থাকবে এবং ভালো রেজলিউশন একটা এলইডি 19 ইঞ্চি মনিটর হবে এবং প্রাইসটা কিন্তু খুবই চমৎকার, 4,000 টাকার আশেপাশে প্রাইসটা হবে এবং এই প্রাইসে 19 ইঞ্চি চাইনিজ ব্র্যান্ডে ওয়ান অফ দ্য বেস্ট মনিটর হবে। এই মনিটরটা এই অফারে রেখেছি। আচ্ছা, খুব সুন্দর একটা কিবোর্ড মাউসের কম্বো সেট দিয়েছি। মাইক্রোবেকের কিবোর্ড মাউসের অফিসিয়াল কম্বো সেট দিয়েছি 800 টাকার মধ্যে। যেহেতু প্রাইসটা পাওয়া যায়, অনেকে এই কম্বো সেটটা চান, অনেকের বাজেট কম থাকে, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে এবং 800 টাকার মধ্যে কিবোর্ড মাউসের একটা ভালো মানের অফিসিয়াল কম্বো প্যাক হবে। আচ্ছা ভাইয়া গিফট কিন্তু আছে, গিফট থাকবেই। হ্যাঁ গিফট সবসময় থাকবে। আচ্ছা। অ্যাপটেকের 300 MB রিসিভার প্রয়োজনীয় আইটেম 1 বছর ওয়ারেন্টি থাকবে এবং সাথে গিফটও থাকবে। ফুল প্যাকেজ যারা নিবে তারা গিফটটা পেয়ে যাবেন। চমৎকার। তাহলে থাকলো কত টাকায়? 19,000 টাকা i5 6 চমৎকার প্যাকেজ। আচ্ছা, চলো যাব নেক্সট প্যাকেজ। নেক্সট প্যাকেজে চলে যাচ্ছি ভাইয়া। 35,500 টাকা হয়েছে এই প্যাকেজটা। আর যেহেতু আমি সবগুলো ইন্টেলে প্যাকেজ করেছি, এটা কথা বলে রাখি, AMD এর সাথে যখন আপনি ইন্টেলকে কম্পারিজন করবেন, প্রাইস হয়তো কিছুটা বেশি মনে হতে পারে। ইন্টেলের প্রাইস অলওয়েজ বেশি থাকে, এটার জন্য আপনাদের মন খারাপ করার সুযোগ নাই। ভিডিওর নিচে এক থেকে একদম লাস্ট পর্যন্ত প্রত্যেকটা প্রাইস ডিটেইলস দেওয়া থাকবে, ওখান থেকে দেখে নেবেন, কমেন্টস করতে সুবিধা হবে ইনশাআল্লাহ। আচ্ছা, আজকে চমৎকার একটা প্যাকেজ নিয়ে আসছি 35,500 টাকা দিয়ে। যারা ইন্টেলকে পছন্দ করে এবং Core i3 এর মানে এটা প্রসেসর দিয়ে পিসিবল করতে চান, তাদের জন্য Core i3 12 জেনারেশন 12100 এই মডেলের i3 12 জনের প্রসেসরটা এই প্যাকেজে রেখেছি ভাইয়া। এই প্রসেসর দিয়ে যারা পিসিবল করবে, মোস্ট অফ দ্য ইউজার ফ্রিল্যান্সিং যারা করেন, ফ্রিল্যান্সিং যারা ভাইরা আছেন, এন্ট্রি লেভেল বা মিড লেভেলের গ্রাফিক্সের কাজগুলো শিখছেন, করবেন, পাশাপাশি ফ্রিল্যান্সিং এ অনেক ধরনের কাজ থাকে, অফিসিয়াল কাজ থাকে। সবচেয়ে ভালো দিক হচ্ছে 35,500 টাকা দিয়ে 22 ইঞ্চি একটা মনিটর সহ অফিসিয়াল যে কোনো কাজ করা যাবে এই প্রসেসে পিসিবল করে। অনেক অফিসে এই ধরনের বাজেট থাকে, নিশ্চিন্তে নিয়ে যাবেন, ভালো একটা পিসি হবে ইনশাআল্লাহ। আর Core i3 12 জেনারেশনের 12100 এই মডেলের প্রসেসরটা এই পিসিবিতে পেয়ার করেছি এবং খুব ভালো একটা প্রাইসিং করে এই প্রসেসরটা এই প্যাকেজে রেখেছি। খুব সুন্দর একটা মাদারবোর্ড দিয়েছি, অফিসিয়াল একটা মাদারবোর্ড হবে। MS এর প্রোডাক্ট যেহেতু সবাই খুবই পছন্দ করেন, MS এর Pro 610 ME এই মডেলের 610 চিপসেটের মাদারবোর্ড এই অফারে রেখেছি। M.2 NVMe স্লট, 2 RAM HDMI এবং DP পোর্ট সহ এই মাদারবোর্ডটা আপনারা পেয়ে যাবেন। 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে এবং 10,500 টাকার মধ্যে ওয়ান অফ দ্য বেস্ট মাদারবোর্ড হবে। আর MS এর 610 ME এই মডেলের মাদারবোর্ডটা Core i3 12 জেনারেশন এই প্যাকেজে রেখেছি এবং ভালো একটা প্রাইসিং করে। খুব সুন্দর একটা RAM দিয়েছি, কিংসপেকের 8GB DDR4 এর 3200 MHz এর একটা RAM এই পিসিবিলে রেখেছি। ল্যাপটপ হবে অফিসিয়াল একটা RAM হবে 2150 থেকে 2200 টাকার মধ্যে আপনারা এই র্যামটা পেয়ে যাবেন। এই দামে বাজারে ওয়ান অফ দ্য বেস্ট র্যাম হবে। আর আপনারা সবসময় খেয়াল করবেন, লাইফটাইম ওয়ারেন্টি যে কোনো প্রোডাক্ট অনেক ভালো হয়, আপনি নিশ্চিন্তে লাইফটাইম ওয়ারেন্টি যে কোনো র্যাম নিয়ে যাবেন, পারফরমেন্স অনেক ভালো পাবেন। আর কিংসপেকের 8GB DDR4 এর 3200 MHz এর লাইফটাইম ওয়ারেন্টি র্যামটা আজকে এই অফারে রেখেছি। খুব সুন্দর একটা NVMe দিয়েছি, টুইনমস এর 256GB একটা NVMe আজকে অফারে রেখেছি। খুব ভালো রিসিভ পাবেন, স্মার্ট অরিজিনাল স্টিকার বা হোলোগ্রাম সহ এই NVMe টা রেডি করা আছে। 3 বছর ওয়ারেন্টি থাকবে এবং 2700 বা 2600 টাকার মধ্যে আপনারা NVMe টা ফুল পিসি বিল্ডের সাথে পেয়ে যাবেন। আর যেহেতু অফিসিয়াল প্রোডাক্ট, রিড স্পিড ভালো পাবেন, নিশ্চিন্তে নিয়ে যাবেন। টুইনমস এর 256GB NVMe টা এই অফারে রেখেছি। আচ্ছা, আজকে এই অফারে খুব সুন্দর একটা কম্পিউটার কেস রেখেছি। অনেক বন্ধুরা ভাইরা আছে এই কম্পিউটার দিয়ে গেম খেলবে, আর যেহেতু গেম খেলার সময় যদি গেমিং লুকস একটা কম্পিউটার কেস হয়, তাদের হয়তো গেম খেলতে একটু ভালো লাগবে। এই জন্য আমি ভেলোটোপের M200 ব্ল্যাক মাইক্রোসেটের কম্পিউটার কেস এই অফারে রেখেছি। সামনে সুন্দর ম্যাশ, 3টা ইনবিল RGB ফ্যান সহ, সাইডে টেম্পার গ্লাস সহ আপনি এই কম্পিউটার কেসটা পেয়ে যাবেন এবং রিয়াল 200 ওয়াটের ব্ল্যাক পাওয়ার সাপ্লাই সহ এই কম্পিউটার কেসটা হবে। পাওয়ার সাপ্লাই 2 বছর ওয়ারেন্টি থাকবে এবং 3200 থেকে 3300 টাকার মধ্যে প্রাইসটা হবে পাওয়ার সাপ্লাই সহ এবং এই প্রাইসে RGB একটা বেস্ট কম্পিউটার কেস হবে। সুন্দর একটা মনিটর দিয়েছি, যেহেতু আমি বলেছি যে ফুল পিসি বিল। অ্যাটলাসের 22 ইঞ্চি এলইডি একটা মনিটর দিয়েছি, 1 বছর ওয়ারেন্টি থাকবে। চাইনিজ ব্র্যান্ডের মনিটর হবে, কেউ যদি 3 বছর ওয়ারেন্টি ব্র্যান্ডের মনিটর নিতে দেন সেটাও নিতে হবেন। বাট যেহেতু বাজেট করেছি 35,500 টাকা, আপনাদের সবার কথা চিন্তা করে আমি এই মনিটরটা এই পিসিবিলে পছন্দ করেছি। 1 বছর ওয়ারেন্টি থাকবে, HDMI BGA পোর্ট থাকবে এবং 5300 টাকার মধ্যে মনিটর প্রাইসটা হবে। আচ্ছা, এবং এই প্রাইসে ভালো একটা মনিটর হবে। যেহেতু এই প্যাকেজটা দিয়ে প্রচুর কাজ হবে, অবশ্যই একটা কিবোর্ড ভালো প্রয়োজন। লজিটেকের K120 এই মডেলের একটা ভালো মানের কিবোর্ড দিয়েছি। 3 বছর ওয়ারেন্টি থাকবে। 700 টাকার মধ্যে আপনারা এই কিবোর্ডটা ফুল পিসি বিল্ডের সাথে পেয়ে যাবেন, সাথে 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। লজিটেকের M90 USB একটা অপটিক্যাল মাউস দিয়েছি, এটারও 3 বছর ওয়ারেন্টি থাকবে, অফিসিয়াল ওয়ারেন্টি এবং 400 টাকার মধ্যে প্রাইসটা হবে। গিফট এটা তো আছে ভাইয়া, গিফটটা থাকবেই। হ্যাঁ
অ্যাপটেকের 300 MB রিসিভার, এটা প্রয়োজনীয় আইটেম, ইন্টারনেট কানেক্টিভিটির জন্য এটা প্রয়োজন হবে, আর এটা নিয়ে যাবেন বুঝে। ফুল প্যাকেজ কত টাকা আসলো ভাই? হ্যাঁ, ফুল প্যাকেজ হয়েছে i3 12 জেন দিয়ে 35,500 টাকা, 22 ইঞ্চি মনিটর সহ এবং ফুল প্যাকেজ কিবোর্ড মাউস সহ। চমৎকার এটা। অনেকে ভাইয়া খেয়াল করে দেখবেন যে যেই প্রাইস দিয়ে অনেকে মনিটর কিবোর্ড মাউস ছাড়া অনেক ভাইরা ভিডিও করেন, বাট আমি কিন্তু ফুল প্যাকেজ দিচ্ছি। ফুল প্যাকেজ অবশ্যই সব প্রোডাক্টগুলো দেখবেন খেয়াল করে এবং ভিডিওর নিচে প্রাইসগুলো দেখে নেবেন। ওকে, থ্যাংক ইউ। চলে যাবো নেক্সট চলে যাচ্ছি সবার কাছে খুবই জনপ্রিয় একটা প্রসেসর, যেই প্রসেসর দিয়ে মোটামুটি মিড লেভেলের সব ধরনের কাজ করা যায়, গ্রাফিক্সের কাজ, এডিটিং এর কাজ, ফিলিংসিং এর কাজ করা যায়, গেম খেলা যায়, পছন্দের শীর্ষে থাকে। Ryzen 5 56 সিজি 57 সিজির মতোই এই প্রসেসরটা খুবই পরিচিত একটা প্রসেসর, আর এটা হচ্ছে Core i5 এর 12 জেনারেশনের প্রসেসরটা 12400 এই বলের প্রসেসর, যেহেতু বাজেট ফ্রেন্ডলি একটা প্রসেসর এবং এই প্রসেসর দিয়ে পিসি বিল্ড করে মনের মতো করে একটা বাজেটে সব ধরনের কাজ করা যায়, পছন্দের শীর্ষে থাকে সবসময় এই প্রসেসরটা। আর 54,000 টাকা বাজেট হয়েছে এই প্রসেসর দিয়ে আমি যে অফারটা নিয়ে এসেছি আপনাদের সামনে। আচ্ছা, কারণ হচ্ছে মনিটর দিয়েছি, আইপিএস মনিটর সবকিছু মিলে আমি Core i5 এর 12 জেনারেশন 12400 i5 12 জেনের প্রসেসরটা দিয়ে টোটাল এফারটা নিয়ে এসেছি আপনাদের সামনে। আচ্ছা, খুব সুন্দর একটা মাদারবোর্ড দিয়েছে। এই মাদারবোর্ডটা সবাই আশা করি খুবই পছন্দ করবেন এবং আমি প্রচুর পিসি দিচ্ছি ইউজারদেরকে এই মাদারবোর্ডটা দিয়ে। MSI Pro B760ME অনেক ইউজাররা 660 চিপসেটের মাদারবোর্ড এই ধরনের পিসিতে নেন, যেহেতু ডে বাই ডে সবকিছু আপডেট হচ্ছে। আপনারা ইউজারকে রিকোয়েস্ট করবো সবসময় একটা আপডেট থাকার চেষ্টা করবেন, তাহলে হয়তো আপনার পারফরমেন্সটা অনেক বেটার থাকবে। এই জন্য আমি আজকে এই অফারে 760 সিরিজের মাদারবোর্ডটা আপনাদের জন্য পছন্দ করেছি। আর অরিজিনাল ইউসিসির হোলোগ্রাম সহ আপনি এই মাদারবোর্ডটা পেয়ে যাবেন 13,000 টাকার আশেপাশে প্রাইসটা হবে, এবং এই প্রাইসে 760 সিরিজের DDR4 ওয়ান অফ দ্য বেস্ট বোর্ড হবে, এবং প্রয়োজনীয় যে স্লট বা পোর্টগুলো থাকা দরকার সবই পেয়ে যাবেন এই মাদারবোর্ডে, এবং i5 12 জেনের সাথে ভালো একটা পেয়ার হবে এই মাদারবোর্ডটা। আচ্ছা, খুব সুন্দর একটা র্যাম দিয়েছি। এই ধরনের পিসিতে সবাই একটু ভালো প্রোডাক্ট সবসময় ফিল করেন, চান, কারণ বাজেট 54,000 টাকা, ভালো প্রোডাক্ট অবশ্যই নিতে হবে এবং দিতে হবে আমাদেরকে, এই জন্য ভালো প্রোডাক্ট দিয়েছি। Corsair 8GB DDR4 3200 MHz র্যাম আজকে এই অফারে রেখেছি। লাইফটাইম থাকবে অফিসিয়াল স্মার্ট হোলোগ্রাম সহ, আপনি এই র্যামটা পেয়ে যাবেন 2550 টাকার মধ্যে প্রাইস হবে, এবং এই প্রাইসে ওয়ান অফ দ্য বেস্ট র্যাম হবে, পারফরমেন্স অনেক ভালো পাবেন। আর Corsair এই র্যামটা আজকে এই অফারে আমি পেয়ার করেছি। খুব সুন্দর একটা NVMe দিয়েছে টিমের MP33, এই মডেলের 256GB একটা NVMe আজকে অফারে রেখেছি। অফিসিয়াল একটা NVMe হবে, অফিসিয়াল 5 বছর ওয়ারেন্টি থাকবে, খুব ভালো স্পিড পাবেন। যদিও আগের তুলনায় দামটা কিছুটা বেড়েছে, আর বাড়ার কারণও আছে, সব ধরনের এসিডির দাম ভাইয়া কিন্তু বেড়েছে বাংলাদেশে 3500 3600 বা 4000 টাকা, অনেক 250GB 56GB NVMe দাম হয়ে গিয়েছে, বাট এটার দাম 3000 টাকার আশেপাশে আসে। আর টিমের 256GB NVMe দিয়ে টোটাল অফারটা আপনাদের সামনে নিয়েছি আজকে। খুব সুন্দর একটা কম্পিউটার কেস দিয়েছি, কারণ গেমিং কম্পিউটার কেস দেওয়ার কারণ হচ্ছে এই ধরনের পিসিতে অনেকে গেম খেলবে ভাইয়া, আর গেমিং অনেক যে বন্ধুরা গেম খেলবে তাদের জন্য গেমিং লুকস একটা কম্পিউটার কেস দরকার, বা গেম না খেললেও অনেকে 8GB কেস চান, বাসাতে যখন রাখেন বা অফিসে রাখলে একটু সুন্দর লাগবে দেখতে, এই জন্য কম্পিউটার কেসটাও গেমিং রেখেছি। ম্যাক্সগ্রিনের 825 V2 এই মডেলের ভার্সন 2 এর একটা কম্পিউটার কেস এই অফারে রেখেছি। সামনে সুন্দর ম্যাচ 4টা RGB কালার চেঞ্জিং ফ্যান সহ বা ARGB ফ্যান সহ এই কম্পিউটারটা রেডি করা আছে, এবং কেস ফ্যানের যে লাইটগুলো আছে মাদারবোর্ড থেকে সিঙ্ক করানো যাবে সেই সুবিধাটা আছে, এবং 3550 টাকার মধ্যে বেস্ট একটা মিড টাওয়ারের কম্পিউটার কেস হবে। ম্যাক্সগ্রিনের এই কম্পিউটার কেসটা রেখেছি এই অফারে। সুন্দর পাওয়ার সাপ্লাই দিয়েছি। ফিউচারে অনেক ইউজাররা এই পিসিতে গ্রাফিক্স কার্ড লাগাতে পারে, এই জন্য ভাইয়া পাওয়ার সাপ্লাই কিন্তু বেশি দিয়েছি, ভালো একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি। গেম ডিএসের অরা GP 550 এর মডেল 550 ওয়াটের পাওয়ার সাপ্লাই এই অফার রেখেছি। রিয়েল 550 ওয়াটের পাওয়ার সাপ্লাই হবে, 2 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে, 3100 টাকার মধ্যে প্রাইসটা হবে। এবং সবচেয়ে যে ভালো দিক হচ্ছে ইউজারের জন্য সন্তোষজনক একটা বিষয় হচ্ছে যে এটা কিন্তু বার্ন ওয়ারেন্টি দিয়ে থাকে সাপ্লায়াররা। অনেক সময় পাওয়ার সাপ্লাই ইন্টারনেট ছোটখাটো বার্ন হয়, অনেক ইম্পোর্টাররা দিতে যায় না, বাট এই পাওয়ার সাপ্লাইয়ের বার্ন ওয়ারেন্টি পাবেন। সো এটা আপনার পিসি বিলে রাখতে পারেন, ভালো একটা পছন্দ হবে ইনশাল্লাহ। আচ্ছা ভাই, আজকে এই পিসি বিলটাই EK220Q এই মডেলের 22 ইঞ্চি বর্ডারলেস IPS 100Hz এর SR ব্র্যান্ডের একটা মনিটর রেখেছি। 9,500 থেকে 9,700 টাকার মধ্যে প্রাইস হবে। এই প্রাইসে যারা ব্র্যান্ডের মনিটর খুঁজেন তাদের জন্য SR 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর হবে ওয়ান অফ দ্য বেস্ট মনিটর, যেহেতু ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, SR পরিচিত একটা ব্র্যান্ড, ভালো ব্র্যান্ড। সো নিশ্চিন্তে আমি রিকোয়েস্ট করবো আপনার পিসি বিল্ডে এই মনিটর রাখতে পারেন, যেহেতু কনফিগারেশনটাও ভালো, সবকিছু মিলে আজকে আমি SR IPS 100Hz এর বর্ডারলেস এই মনিটরটা এই পিসি বিল্ডে রেখেছি। খুব সুন্দর একটা কিবোর্ড মাউসের কম্বো সেট দিয়েছি। মার্বল CM306 এই মডেলের কিবোর্ড মাউস এবং মাউস প্যাডের 300 এর কম্বো সেট দিয়েছি। 1 বছর ওয়ারেন্টি থাকবে, 1500 টাকার মধ্যে আপনারা এই কম্বো সেটটা পেয়ে যাবেন। কেউ যদি এই পিসিতে লজিটেক বা অ্যাফোর্টেকের কিবোর্ড মাউস নিতে চান অফিসিয়াল কাজ করার জন্য, সেটাও নিতে হবেন।
কনফিগার চেঞ্জ করে, বাট আমি RGB কিবোর্ড মাউস এই অফারে রেখেছি। আচ্ছা ভাইয়া গিফট কিন্তু এটা তো আছে, গিফট থাকবে এটা তো। হ্যাঁ গিফট এটা তো থাকবে, গিফটটা বুঝে নেবেন, সাথে 1 বছর ওয়ারেন্টিও পেয়ে যাবেন। তাহলে i5 12 জেন দিয়ে চমৎকার একটা মনিটর দিয়ে অসাধারণ একটা কেসিং দিয়ে কত টাকা বাজেট? 54,000 টাকা। 54,000 টাকা 54। ভাই আমরা এটাতে কি কাজ করতে পারবো? সব কাজ করা যাবে, সব কাজ, কোনো সব কথা কাজ নাই? করা যাবে না, কোনো কথা নেই, Okay. সব কাজ করা যাবে। আর আরো ভালো এই পিসি দিয়ে যদি আরো ভালো মানের কাজ ইউজাররা চায়, এখান থেকে আরো আউটপুট ভালো চায়, একটা গ্রাফিক্স কার্ড লাগালেই হবে, বাস ধুমায় হয়ে যাবে। চলবো। হ্যাঁ ধুমায় চলবে ইনশাআল্লাহ। ওকে চলো যাবো নেক্সট নেক্সট চলে যাচ্ছি, এখন খুব জনপ্রিয় হয়ে উঠছে দিন দিন i5 12 জেন থেকেও যারা একটু বেশি বাজেট থাকবে হ্যাঁ। তাদের জন্য আমি রিকোয়েস্ট করব এই প্যাকেজটা নেবেন, এই প্রসেসর দিয়ে পিসিবিল করবেন, আপনার প্রয়োজনীয় আপনার যেই চাহিদার কাজ সবই করা যাবে এই প্রসেসর দিয়ে পিসিবিল করে। আর প্রসেসরটা হচ্ছে কোরাই ফাইভের 13 জেনের 13400 এই মডেলের প্রসেসর। আর আপনারা জানেন 13 জেনের এই প্রসেসরটা যেই পারফরমেন্স সবকিছু মিলে এই প্রসেসর যে কনফিগারেশন, এটা দিয়ে প্রয়োজনীয় আপনার সব কাজই করা যাবে, গ্রাফিক্সের কাজ করা, গেমিং করা, এডিটিং করা, অন্যান্য যেই কাজগুলো ভারী কাজগুলো আছে সবই করা যাবে এই প্রসেসর দিয়ে পিসিবিল করে। আর আপনাদের পছন্দের কথা চাহিদার কথা চিন্তা করে আজকে আমি কোরাই ফাইভের 13 জেনারেশন 13400 এই মডেলের প্রসেসর দিয়ে টোল অফার নিয়ে এসেছি আপনাদের সামনে, এবং প্রাইস হয়েছে প্রায় 67,000 টাকা। 67,000 টাকা, 67,000 টাকা বাজেট 13 জেন দিয়ে। চমৎকার প্যাকেজ হবে আজকে। মাদারবোর্ড দেখেছি খুব সুন্দর একটা MSI Pro B760ME DDR5। ভাই এই মাদারবোর্ডটা কিন্তু DDR4 না, আচ্ছা DDR5 RAM সাপোর্টেড মাদারবোর্ড, এবং র্যামও কিন্তু DDR5 রেখেছি। MSI Pro B760ME DDR5 এই মাদারবোর্ডটা এই অফারে রেখেছি। মাইক্রোসফটের মাদারবোর্ড হবে, অফিসিয়াল UCCর হোলোগ্রাম সহ আপনারা এই মাদারবোর্ডটা পেয়ে যাবেন 13,200 থেকে 13,400 টাকার মধ্যে প্রাইস হবে, এবং এই প্রাইসে 760 সিরিজের DDR5 ওয়ান অফ দ্য বেস্ট বোর্ড হবে। যেহেতু অফিসিয়াল প্রোডাক্ট, চোখ বন্ধ করে নিশ্চিন্তে আপনার পিসি বিল্ডে 13 জেনের সাথে এই মাদারবোর্ডটা পেয়ার করতে পারেন। আমি মনে করব যে বেস্ট একটা পছন্দ হবে ইনশাল্লাহ। আর বাজেটটা নাগালের মধ্যে। আর MSI Pro B760ME DDR5 এর এই মাদারবোর্ডটা এই পিসি বিল্ডে রেখেছি, খুব সুন্দর একটা র্যাম রেখেছি। যেহেতু আমি DDR5 এর একটা মাদারবোর্ড দিয়েছি, অবশ্যই DDR5 এর একটা র্যাম দিতে হবে। কিংস্টনের ফিরিবিস্টের 16GB DDR5 এর 6000 মেগাহার্টজ এর RGB একটা র্যাম এই পিসিবি রেখেছি। ভালো মানের একটা র্যাম হবে। যারা কিংস্টন ফিউরিকে পছন্দ করেন তারা চোখ বন্ধ করে এই র্যাম নেবেন, কারণ কিংস্টনের র্যাম আপনারা জানেন অনেক ভালো হয়, ক্যাশ লেটেন্সি কম থাকে। আর সবার চাহিদার কথা চিন্তা করে বাজেটটা হবে 7,700 টাকার মধ্যে। অনেক এই মানের র্যামের দাম 8,200-300 টাকা হয়ে গিয়েছে, বাট এটার দাম কিন্তু 8,000 টাকার মধ্যেই আছে। তা আমি রিকোয়েস্ট করবো কিংস্টনের এই র্যামটা আপনারা পছন্দ করতে পারেন। আমি প্রচুর পিসি ইউজারকে দিচ্ছি এই র্যাম দিয়ে। কিংস্টনের 16GB DDR5 এর 6000 মেগাহার্টজ এর RGB এই র্যামটা আজকে অফারে রেখেছি আপনাদের জন্য। আচ্ছা খুব সুন্দর একটা জেনারেশন 4 এর NVMe দিয়েছে। যেহেতু এই মাদারবোর্ডটা Gen 4 সাপোর্ট করে, আপনারা একটা জেনারেশন 4 এর ডিভাইস দিলে পারফরম্যান্সটা অনেক বেটার পাওয়া যাবে। আমি PCIe 4.0 জেনারেশন 4 এর 250GB কিংস্টনের একটা NV2 NVMe আজকে অফার রেখেছি। ভাইয়া অনেকে আমাকে কোশ্চেন করতে পারে যে ভাইয়া 67,000 টাকা বাজেট হয়েছে, আপনি কেন 250GB দিয়ে অফার দিলেন? ভাইয়া এটা অফার ভিডিও, এই জন্য আমাকে বাজেট কমাতে হবে যাতে ইউজাররা পছন্দ করেন। কেউ যদি 512 1TB নিতে চান নিতে পারবেন, অ্যাভেলেবেল আছে। বাট আমি অফারের জন্য 250GB কিংস্টন NV2 জেনারেশন 4 এর NVMe-টা এই অফার রেখেছি। 3000 স্পিড আপনারা NVMe-তে পেয়ে যাবেন। অফিসিয়াল প্রোডাক্ট হবে 3300 থেকে 3400 টাকার মধ্যে প্রাইস হবে। এই প্রাইসে জেনারেশন 4 এর 250GB ওয়ান অফ দ্য বেস্ট NVMe হবে, চোখ বন্ধ করে নিয়ে যাবেন, ভালো একটা পছন্দ হবে ইনশাল্লাহ। খুব সুন্দর একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি। ফিউচারে ভাইয়া এই পিসিতে অনেকে গ্রাফিক্স কার্ড লাগাবে, এই জন্য আমি একটা ব্রোঞ্জ সার্ভের পাওয়ার সাপ্লাই দিয়েছি। গেম ডেসের হ্যালো M1 এই মডেলে 550 ওয়াটে 80+ ব্রোঞ্জ সার্ভের পাওয়ার সাপ্লাই এই অফারে রেখেছি। রিয়েল 550 ওয়াটে 80+ ব্রোঞ্জ সার্ভের পাওয়ার সাপ্লাই হবে, 5 বছর ওয়ারেন্টি থাকবে, 4,800 থেকে 900 টাকার মধ্যে প্রাইসটা হবে। যেহেতু অফিসিয়াল প্রোডাক্ট 5 বছর ওয়ারেন্টি এবং প্রাইসটা নাগালের মধ্যে এবং বান ওয়ারেন্টি থাকবে। আপনাদেরকে রিকোয়েস্ট করবো এই পাওয়ার সাপ্লাই দিয়ে পিসিবিল করতে পারেন, আশা করি ঠকবেন না, ভালো একটা পাওয়ার সাপ্লাই হবে ইনশাল্লাহ। আচ্ছা খুব সুন্দর একটা কম্পিউটার কেস দিয়েছি, কারণ এই পিসিতে কিন্তু ভাইয়া অনেকেই মনে করে যে ইন্টেলের প্রসেসর দিয়ে মনে শুধু কাজ করা যায়, গেম করা যায় না। এটা তো সব হবে, অবশ্যই গেম খেলা যাবে এই প্রসেসর দিয়ে পিসি বিল করে, আরো ভালো গেম খেলা যাবে যেহেতু 13 জেনের প্রসেসর। এই জন্য একটা গেমিং কম্পিউটার কেস দিয়েছি রিভেঞ্জারের বেজ ডাইনামিক। ভাইয়া আগে একটা ATS কম্পিউটার কেস ছিল, এখনো আছে, বাট ইউজারের চাহিদার কথা চিন্তা করে সাপ্লায়াররা বেজ ডাইনামিক মিনি মাইক্রোসফটের কম্পিউটার কেস আজকে এই পিসিবিলে রেখেছি, অফারে রেখেছি। সুন্দর একটা লুকসের কম্পিউটার কেস হবে, 5টা ARGB ফ্যান সহ অ্যাকোরিয়াম এই কম্পিউটার কেসটা রেডি করা আছে, এবং 4,100 টাকার মধ্যে এই প্রাইসে রিভেঞ্জারের বেজ ডাইনামিক মিনি এই কম্পিউটার কেসটা আপনারা পেয়ে যাবেন। আর এই কম্পিউটার কেসটা অফার নিয়ে আপনাদের সামনে, যেহেতু হোয়াইট একটা কম্পিউটার কেস দিয়েছি, এটার সাথে কম্বিনেশন করে পিসি পাওয়ারের
PCM22GW এই মডেলের 22 ইঞ্চি বর্ডারলেস IPS 100 হার্জের হোয়াইট একটা মনিটর এই অফারে রেখেছি এবং 9,500 টাকার মধ্যে ওয়ান অফ দ্য বেস্ট হোয়াইট মনিটর হবে। যেহেতু গেমিং সাইজের মনিটর এবং ইউজাররা এই মনিটরটা ডে বাই ডে খুবই পছন্দ করছেন, নিচ্ছেন, পিসি নিচ্ছেন, এই জন্য ইউজারের চাহিদার কথা চিন্তা করে আমি এই মনিটরটা আজকে অফারে রেখেছি, সাথে 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। চমৎকার। কিবোর্ড মাউসের কম্বো সেট দিয়েছি, মার্বোর্ড CM306 এই মডেলের কিবোর্ড মাউস সেটে গেমিং কম্বো সেট দিয়েছি, 1 বছর ওয়ারেন্টি থাকবে। 1450 থেকে 1500 টাকার মধ্যে আপনারা এই কম্বো সেটটা ফুল পিসি বিল্ডের সাথে পেয়ে যাবেন। অসাধারণ। অনেক ইউজাররা আছে এই ধরনের পিসিতে ভাইয়া মেকানিক্যাল কিবোর্ড খুঁজেন, মেকানিক্যাল কিবোর্ড কিন্তু অ্যাভেলেবেল আছে বা আরো দামি মাউস আছে, আলাদা আলাদা করে নিতে হবেন, কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ আছে, সবকিছু কাস্টমাইজ করা যাবে। হ্যাঁ, গিফট কিন্তু এটাতেও থাকবে। কি থাকবে তাহলে? হ্যাঁ, ফুল gift প্যাকেজ থাকবে। কত টাকা আসলো ভাই এটা দিয়ে? 67,000 টাকা। 67,000 টাকা। কি হ্যাঁ। করা যাবে না? কি করা যাবে না? সবই করা যাবে, সবই করা যাবে। সবই করা যাবে। আর আবারও বলে রাখছি, যদি সবই করা যাওয়ার পরে যদি আরো ভালো কিছু করতে চান, গ্রাফিক্স কার্ড নিয়ে নেবেন, বাস তাহলে সব জি। চলবে। আর 67,000 টাকা বাজেট দেখে অনেক ইউজার হয়তো আমাকে এটা বকা দিতে পারেন কমেন্টসে, ভাইয়া বকা দেওয়ার দরকার নেই প্লিজ। ভিডিওর নিচে সুন্দর করে ডেসক্রিপশন দেয়া আছে, 4টা প্যাকেজেরই ডেসক্রিপশন দেয়া আছে। আমি অলওয়েজ রিকোয়েস্ট করব প্লিজ আপনারা ডেসক্রিপশনটা দেখে কমেন্টস করবেন, তাহলে হয়তো কখনো যদি আমাকে ভুল বোঝাটা সরে যাবে মন থেকে ইনশাআল্লাহ। ওকে, থ্যাংক ইউ আমিন ভাই। যারা আসতে চায় এটা কিভাবে আসবে? আচ্ছা, আমাদের কোম্পানির নাম হচ্ছে ইউনিভার্স টেকনোলজি, খুব বিখ্যাত একটা মার্কেট, ঢাকা এলিফ্যান্টের সুভাষ সরকার আইসিটি ভবন এই মার্কেটে। আর সুভাষ সরকার আইসিটি ভবনের লিফটেচারের লেভেল 4-এ আমাদের শপ, আর শপ নাম্বার হচ্ছে 416 থেকে 19, ইউনিভার্স টেকনোলজির শপ নাম্বার। আর আমিন ভাই অলওয়েজ আপনাদের জন্য আছে, যে কোনো প্রয়োজনে আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে, ডেসক্রিপশনে যে 2টা নাম্বার দেওয়া থাকবে, নিশ্চিন্তে যোগাযোগ করবেন। যে কোনো ধরনের কোয়েরি আমরা আপনার কাছ থেকে জেনে নিয়ে আপনাকে প্রাইস দিব, ইনশাল্লাহ সেবা দিব। ওকে, থ্যাংক ইউ আমিন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন, খোদা হাফেজ।